এখন আর কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না। রাগ না, দুঃখও না। শুধু কথা বলার শক্তিটা নেই। সবাই ভাবে কথা না বললেই বুঝি আমি বদলে গেছি। কেউ ভাবে না আমি হয়তো একটু ক্লান্ত। সব প্রশ্নের উত্তর দিতে দিতে একসময় মানুষ চুপ থাকতে চায়। এখন আর কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, কারণ এই নীরবতাটাই আপাতত সবচেয়ে সত্যি। চুপ থাকা মানে হারিয়ে যাওয়া না, কখনো কখনো এটা নিজেকে বাঁচানো।